We are going to save our knee, save our knee, save our knee, save our knee. নেট এখন কিছুটা ভালো হয়েছে হয়েছে Bring up voice chat. কাছাকাছি কেউ কাউকে সাহায্য পয়েন্ট দিলে কিন্তু একটা 43 হয়েছে কাদের জন্য পোল ভাই না ওর 57 স্কুল ছেলে না না সেবার নেই আর তিন স্কট আমরা একটা পুরো স্কট খাই দিলাম এবার খাওয়া দিয়ে নেট ভালো হয়ে গেছে আমার এবার আমার নেট ভালো পেয়েছিও লাগবে আমার নেট এত বড় একটা বইটা না এটা শেল্টার হবে ববিদার সাথে সেকেন্ড ম্যাচ না ইয়েস বড়টা এবার তো চিকেন লাগবে এই ম্যাচে আপনি কি স্ট্রিম করছেন হ্যাঁ হ্যাঁ চিকেন লাগবে কিন্তু এই ম্যাচে আমরা এই সাইডে নামবো দেখা যাক কি হয় কাভার করে না গাইড বলে তিন স্কোয়াড দিল দুটো স্কোয়াড এসেছে দুটো ওই যে সামনের দিকে কিছু মনে হচ্ছে হ্যাঁ ওই সাইডে ওই তো নামছে ওই আপনার বন্ধু নামছে আরে হরির পুত্র ওই সব গাড়ি না ভাগে ওই ভাগে ওই বাইক নিয়ে চলে গেছে ওপেনে ওরা ওপেনে পুরো সব ওপেনে সাইডটাই নক একটা কোন জায়গা সাইডটাই ওপেনে আরে শালা নো কান পেলাম আমি এখন কি সমস্যা নিয়ে করি Marked a location. ওপরে যান না সাইড দিয়ে তিন দিয়ে আছে আমি তিন দিয়ে আছে গান নিয়ে সবাই যাবে সাইডে নেমে মার আরে সাদা ওই সিডে না সবাই Watch out! Watch out! ওই Marked a location. Marked a location. ও বাড়িতে আছে ওদের কিন্তু এক স্কোয়াড নামছে ভাই সব ভাই আপনাকে Enemies ahead! নাম্বার দেবো এক স্কোয়াড আছে গান পাইছি ফাইটে যাওয়া যায় সবাই একসাথে আছে ছিল এই যে হুন্ডা নিয়ে আসে সুন্দর দেবে সুন্দর ভাই দেবুরা পিছন থেকে মারে এই মন্দিরের আশেপাশে আর রাস্তার ওখানে হ্যাঁ
হ্যাঁ আমাদের থেকে কোনটা ক্লিয়ার? বলে আর দুটো মূল্য করলো লক ছিল নাকি কোনটা তো নক করে রাখছিল কে জানো। দেবী দেবো না এই আমার সামনে সবাই একসাথে মার্ক দেন জাহিদ ভাই মার্ক আপনি অমুর করেন রোডের এই পাশে আসেন তিনটে মিলে রাউন্ড খেলে কি হবে আপনি থাক ঠিক আছে ওখানে থাক না। তিনটাতে দুইটারে দেখছি কোথায় জাহিদ ভাই মার্ক দেন না একটু। আরে চাচ্ছে Watch out! Watch out! চারছে না ওয়েট দূরে এই কারো কাছে আমি যাচ্ছি আপনার কাছে ওয়েট করেন ফাঁকায় থাকেন না কেউ স্মোক করে দিবে রাস্তায় দরকার নাই আচ্ছা একটা আরেকটা বাড়ির দিকে আছে আমার তো লুটের করেছে আওয়াজ পাই কেমন জানো। ও কি পেলাম পাইনি আরেকটা কই আছে? বাড়ির এদিকে তো সাউন্ড পেলাম বাড়ির ওদিকে হ্যাঁ একটা কয়টা পাচ্ছ তোমরা আমি একটাকে ফিনিশ করেছি কই সে হোয়ার ইজ হি? সামনে রাখছে Yes, I am ready. তুমি রেডি? Totally ready? আমরা তো টোটালি রেডি হয়ে ধাওয়া দেওয়া শুরু করছি। कोई तो फाड़ दो तीर सारा बहुत भाई এটা বক্স ছিল আমাদের तो फाड़ दे वाला मन लगा আমার গুলো কোথায় নেমে গুলো না তো কোথায় ঘাপটি মেরে আছে ঘাপটি মেরে একদম পুরো বসে আছে, যেখানে ধরবে সেটা একদম খেয়ে ফেলাবে। अरे पिछले नहीं আমরা বেদিক থেকে আসছি Marked a location. Marked a location. ফায়ার দিছে আরে ফায়ার তো পাইছি আমি। আরে আমারই ফায়ার দিছে ফায়ার পাইছে মানে কি ওই যে ওরা আইছে মনে হয় ওই যে আপনি ফিনিশ দিলো। এইগুলো ছিল হচ্ছে যেগুলো অপনের নাম ছিল এইগুলো তো অপনের নাম ছিল দেখতে হবে না এখানে এর উপরে ফিজিক্স আছে স্কোপ লাগবে একটা I got supplies. I got supplies.
I got supplies. রে ভাই এটা বললো হ্যাঁ কন্টেনার উদ্বোধন না কেন ওই যে ইয়ে আছে তো হ্যাঁ আছে গাড়ি লাগবে রাখো এবার আমার লাগবে আমি একটু দিতে পারি I need a muzzle. লাগবে ফাইবার আমার আমি 100টা দিতে পারি No. 200 আছে আমি 100 ফলাইছি I got supplies. আমি Watch out. এদিকে ফ্লায়ার মারছে লেটস গো গাড়ি দিয়ে তাই তুমি নিয়ে আসছো get him get number 3 আমার সাইডে ডান চলে গেল Get in the car. আরে আর একটা ফ্লাইট মারলো মাত্র কোথায় Watch out. দরজার দিকে তো হ্যাঁ পুরোটা পড়ে যাচ্ছে আগে দরজার দিকে আমার দরজার দিকে যাচ্ছে বল করবে সেখান তো আমরা এখানে ওয়েট করি লেগেছে প্রচুর লেগেছে Someone has been here. আরে গুলি চালানোর দরকার নেই কোনো কিছু করার দরকার না ওরা আসবে জোনে আচ্ছা ঠিক আছে তো জোনে আসতে হবে তাহলে আমরা চুপচাপ বসে যখন কোনো জায়গায় আসবে তখন ভাব দেখলাম হেড ডাউন করে বসে থাকেন হেড ডাউন যাতে না দেখতে পারে স্কোপ করে ঘর থেকে দিবেন তখন বুঝবেন না মারো কেন ব্যাট বাইরে মারো কেন আমি মারলে কেটে পারবো না আমি মারলে একটা গেম মারবো না গাড়ি নিচে ওই সিটির দিক গেল আসবে এইদিকে হ্যাঁ ওই যে যাচ্ছে দিকে যাচ্ছে ওরা আসবে হ্যাঁ ওরা না ওরা এখনো শুনতে পায়নি ওরা ওয়্যার হাউস হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জিনিসের কারণে দেখতে পাচ্ছি টিটির ওয়্যার হাউস না
ওরা জর্জেরই হয়ে গেছে। Marked a location. Marked a location. আয় বাবা জিরাও 1 মিনিট আছে তো। প্রথম যে আসবি ডিপিতে স্প্রে দিবি 2-3টা পড়ে যাবি। আস্তে আস্তে আস্তে। না আমি তো গাড়িতে তেল নাই। আমি তো জনের বাইরে। ওদের মনে হচ্ছে লুট শেষ হচ্ছে না। লুট তো আমাদের, ওদের কি এদিকে আসলে লোড করে নিয়ে আসো আমাদের গাড়ির নিচে মনে হয় ওই গাড়ি আসে ওপেন আসছে রেডি সবাই রেডি আসতেছে ওপেন দিয়ে আসতেছে রিভাইভ ধরে নি ফিনিশ করো একটা শেষ Help! আরে দুটোরে ফেলাইছি আমি ওপি খেলাইছে ওপি আরে ওপি খেলা হইছে ওপি দেখো নাম কার কাছে আছে ওরা আসার যায় গেছে না এখানে হচ্ছে আছে না এখানে চলেন জেনে গেলেন ওরা ফুল মানে ওরা ভাবতেছে এটা কি হলো ঠিক আছে কই থেকে কি হয়ে গেল let's go ওদের গাড়িটা নেন এটা তো আমাদের পুরো প্ল্যান নাই স্মোক করে গেল ওটা না গ্যাস করলাম তাড়াতাড়ি আসো তুমি আমরা তো উপর মতো করতেছি এত নিট দরকার নাই লাগবে মানে আমি করে আরে এত স্ট্যান্ড না দিলেন না দাঁড় শাল পুরো ওপি খেলা দিয়ে দিয়েছি আমরা গাড়িতে আর একটা আমার আর ওটা ফুল ড্যামেজ ওরা এক লেগে বলবে দেখাও না আমার 3 লেভেলের হেলমেট দিয়ে গেছে আছে এখানে ল্যাগ দিচ্ছে আচ্ছা ওরে ল্যাগ শালা এসে বলছে আমার একটু কভার দেন আমি একটু এক জায়গায় যাচ্ছি হ্যাঁ মানে একটু এনিমি আছে ভিতরে এনিমি আছে ও হ্যাঁ এনিমি ওয়েট ঠিক আছে স্কুলে এনিমি নাকি স্কুলে গেছে না ওরা ওই অ্যাপার্টমেন্টে বোনাস না স্কুলে আছে না নেটটা আমি করেছিলাম এটা তো অ্যাপার্টমেন্টে দেখা যায় আসেন স্কুলের মধ্যে আসেন তো সেই ফাইট
দুই স্কোয়াড আছে স্কুলে অ্যাপার্টমেন্টে দুই স্কোয়াড আছে এই জায়গায় একটু শুয়ে রয়েছে হ্যাঁ আগের তো ফাইভ মিনিট দরকার না আমি আসছি এখন এটাই তো আমার কথা এটা তো মাথায় ঢুকতেছে না এত দূরের থেকে তো নেটের শব্দ আওয়াজ আসার কথা না এই অ্যাপার্টমেন্টে দুই স্কোয়াড মানে তারপরে না হয়েছে কোই নকই তো নাই Watch out! Watch out! এই লোক একটা রাজ্যে আসলে তো মারা যায় এত ভিতরে Watch out! Watch out! গাড়ি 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 Watch out! Watch out! হট খাইছে খায় পলাইছে গেম কি নিয়েছে গো খাইছে নাকি দাদা দুই অ্যাপার্টমেন্টে ফাটাফাটি চলতে আছে রাবেন না না এই অ্যাপার্টমেন্ট এগুলো মার খাইছে স্মোক করছে ওরে বোম চলে সাদে লেগেছিল রে লক করছে কি আমি মারছি ওরে হালার পর হালার কে দিন আল্লাহ রে আরে আমার মাসে এডব্লিউএম এ শর্ট একদম বডিতে চলে আসছি এবার তোদের বেরোনো লাগবে অ্যাপার্টমেন্ট তো ইসে নেই জোনে নেই এনিমির অপশনে দেখতেছি কেমন মারবে আর আমার এই শটটা দিয়ে দিই দুই অ্যাপার্টমেন্ট এনিমি একটা ফিনিশ ফিনিশ হয় নাই ওখানে এখনো কেউই ফিনিশ হয় না আই এম সরি চলে এসেছি কোথায় এনিমি কোথায় ওই অ্যাপার্টমেন্টে দুই স্কোয়াড গাড়ি তো দেন জোনে যেতে হবে জোনে আছে 20 মিটার একটা ফিনিশ থার্ড পার্টি করে একটা ফিনিশ Enemies ahead! Enemies ahead! Watch out! স্কোয়াড আইছে এখানে একটা স্কোয়াড আইছে যে দুইজন ওরে আল্লাহ পাহাড় আইলো মারে কোন আরে পাহাড়ে তো একটা স্কোয়াড আছে Watch out! Watch out! Watch out! Watch out! উঠান এদিকে তাড়াতাড়ি রাইড করে উঠান এখানে Watch out! Watch out! সাহায্য হয় না আপনি আমার কাছে আছেন শাহাদত তুমি কার কাছে দেখো না উঠাও আমরা তো বাইরে আচ্ছা এখান থেকে তো কাউকে দেখতে পাচ্ছি না পাহাড়ে পাহাড়ে ড্রপটাতে আমি দিচ্ছি Watch out! Watch out! Watch out! Watch out! এই বাড়ি আছে Watch out! Watch out!
কি ভাই চলে ওদের কখন থেকে ওই গাড়ির পাশে ড্রপটা হচ্ছে ইনটেক, ওই ড্রপটা কেউ লুটে নি। আর এর ভিতরে একটা ডেড বডি আছে, এই ডেড বডিটাও কেউ লুটে নি। এখানে Watch out! Watch out! ডেড বডিটা ঠিক এই জায়গা শুয়ে Enemies রয়েছে। ahead! Enemies ahead! ওম যাবার দিছে আবার কোন জায়গায়? ওই যে মার্ক করেছি আমি। ও আচ্ছা আচ্ছা। এই এই Enemies হ্যাঁ, হ্যাঁ, ahead! ওই বাসায় দুটো আছে, দুজন আছে। তোমার হেলমেট দিয়ে দিছে তোমার প্রতিদিন লোক আসবে আমি এই সাইডে চলে এসেছি একদম। ওরে গোল কাটতেছে কাটবে তো। এই বাড়িতে চলে আসুন সবাই, এই বাড়িতে। Watch out! Watch out! এত শালা মাথা চলে আসলাম। একটা হেল কিট নেই আমার কাছে। আমার কাছে ছিল আমার কাছে আছে। মারো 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 আরে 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 এখন ধরে আসছে বলতেছে, আসবে না তো মাইর তো খাওয়াই। হ্যাঁ তোমাদের পিছনেই তো আমি 10 মিনিট আর 20 মিনিটের পিছনে ছিলাম কোন 20 মিনিট আছে? তোমার থেকে আমার দূরত্ব দেখাচ্ছে তো অনেক দূরে। ওরা গাড়ি নিয়ে আসবে সব এখানে, এই আমার এখানে চলে আসেন। এই যে ওদের গাড়ি, Marked a location. Marked a location. গাড়িতে নেই ওরা ওরা। আসবে। এই জায়গায় পজিশন নিয়ে থাকেন সব। Watch out! Watch out! তাহলে আমার সাইডে চলে আসেন। দাদা তুমি কি বাড়ির ভিতরে না পিছনে? না না পাহাড় পেছনে থেকে পাহাড়ে এসকর্টটা আমার মারছে নাও, ফার্স্ট এড লাগবে না? Enemies ahead! Enemies ahead! পেয়েছি আমার কাছে আছে 3টে, কেবলই পেলাম। ঠিক আছে, তাহলে সরে গেলাম। এখানে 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 নাম্বার 3 কোথায়? এখানে কভার দেন। বাড়িতে আপনি বাড়িতে ওঠেন তো। Marked এই a জায়গা location. চুপচাপ বসে Marked a location. আসলে স্প্রে দেবেন। এখন স্প্রে খারাপ। এই যে আইএমএ গানার ওইখানে আমার মারছে এরস্কট ফিনিশ মনে মরে গেছে ব্যাপার দিনটা যারা ছিল ওই যে মাত্র ফিনিশ হয়ে গেল অ্যাপার্টমেন্ট আর দুটো আছে। তারা ফিনিশ আর দুটো আছে এটা তাহলে। দুটো নাম্বার 3 অত দূর কেন? বাঙালি। নাম্বার 3 ওইদিকে কেউ নেই। নাম্বার 3 এদিকে আসেন। বাঙালি দুটো আছে কেউ নেই। পাহাড়ের উপর বাঙালি দুটো আছে এইদিকে নজর দেখেন কেউ Marked a হয়। location. Marked a location. লোক ছোট এসেছে, এবার আসবে ওরা। গাড়ি নেবে এবার। একটা লাফালাফি হচ্ছে এখানে enemy। Someone has ঠিক আছে? been here. Someone has been here. ওই যে গাড়ি ওই যে গাড়ি নিচে গাড়ি নিচে। দুটো, হ্যাঁ আসুক ওয়ে কোনো কিছু কথা হবে না, আসলেই রাখ, কাছে আসলে রাখ। Watch out! Watch out! ও ফায়ার দিব ভাই তোমরা কই বোম দাদা বোম থাকলে বোম ওকে যা শিট খেলা দিছে। রাইট ভাই জান ওপেনে আছে। আরে বাম দিয়ে যান। রাস্তার উপরে বাম দিয়ে যান জাহিদ ভাই। রাস্তার উপরে ওপেন, এই যে গাড়ি থামাইছে। ওই স্মোকে আছে। জাহিদ ভাই এত দূরে কি করে আরে ভাই ওই স্মোকে আছে, একটা নেট করে।
আসছে আসছে আরে বুদ্ধিমান আছে। আপনি বলে কি করেন ভাই? দুবার দুই দেয়া বিকেলে এত কাছে চলে আসে। হাট। দাদা খেলতে লাগো, হ্যাঁ আমি খাইতে হুম। গেলাম। খাইতে গেলাম হ্যাঁ পরে ঠিক আসবো। আছে। আপনি একসাথে থাকবেন না গাইড ভাই ওদের সাথে মনে হচ্ছে এনিমি পাহাড়ে আপনারা দেখছে আপনি ওদের সাথে থাকলেন না কেন? আরে, শুয়ে থাকবেন না থাকবেন? যখন বলেছি গাইড আপনার কখন থেকে ডাকতেছে? গাইড যখন বলেছি না, না। যদি ঢোকে, ঠিক আছে তাহলে ওরা একটা